guys, good morning. Welcome to my YouTube channel Ride with Writer Domi. আজ ডে 3 আমাদের সিকিম রাইডের সিকিম রাইডের ডে 3। গোটা রাত বিভৎস স্নোফল হয়েছে। আমরা এখানে ঢুকেছি প্রায় রাত 8:30 9টার দিকে। তো অনেকটা রাতে আমরা রাইড করেছি। গোটা রাস্তায় স্নোফল হয়েছে। অ্যাডভেঞ্চার ছিল, রোড অফ রোড, পুরো রাস্তা খুবই খারাপ, তার উপরে স্নোফল, তার উপরে ফগি ওয়েদার, মেঘ আসছে, চরম অ্যাডভেঞ্চার। মানে এই লেভেলের অ্যাডভেঞ্চার আমি ভাবিনি যে করবো। মানে চটকপুরটাকে আমি অ্যাডভেঞ্চার ভেবেছিলাম, এটা আলট্রা অ্যাডভেঞ্চার যাকে বলে। তো যাই হোক, সিকিমে যারা যারা আসবা নিজেরা প্রিপারেশন নিয়ে আসবা। প্রচণ্ড ঠান্ডার প্রিপারেশনটা নিয়ে আসবা। প্রচণ্ড ঠান্ডা, কালকে -7 ডিগ্রি টেম্পারেচার ছিল, -7 ছিল, বরফ ছিল চারিদিকে। ইভেন তোমাকে বরফ দেখাচ্ছি, দেখো এখনও বরফ আছে। সকাল থেকে বেরোয়নি, এখন বেরোলাম, এখনও বরফ আছে। দেখছো, দেখো বরফ। যে যে জায়গাতে সূর্যের আলো পৌঁছতে পারছে না সেই সমস্ত জায়গায় এখনও বরফ উঠেছে, আর যে সমস্ত জায়গায় সূর্যের আলো পৌঁছে গেছে সেখানে বরফটা গলে গেছে। যে হোমস্টেতে ছিলাম, খুবই ভালো হোমস্টে, খাওয়া দাওয়ার ব্যবস্থা খুবই ভালো, একদম বাড়ির মতো, আনলিমিটেড খাওয়া দাওয়া, কোনো প্রবলেম নেই। আর হোমস্টের ভিতরে হিটারের ব্যবস্থা রয়েছে। তুমি সিঙ্গেল রুমগুলোতে হিটার নিতে পারো, তার জন্য এরা 300 টাকা করে চার্জ করে। মানে একটা রুমে হিটার দিতে পারবে 300 টাকা চার্জ, কেন কি এখানে ইলেকট্রিসিটি খুবই দামি, মানে কস্টলি খুব। তো একটা কমন রুম রয়েছে, কিচেন যেটা, সেখানে বড় হিটার রয়েছে। তো সেখানে ঠান্ডার মধ্যে কোনো অসুবিধা নেই, সেই রুমটা টেম্পারেচার খুবই হাই ছিল। তো এখানে সবথেকে বড় প্রবলেম অক্সিজেন লেভেল। আমি কথা বলছি তাও হাঁপাচ্ছি, অক্সিজেন লেভেল প্রচণ্ড কম। গোটা রাত ঘুমোতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা, 3টে কম্বল নিয়েছি, তাও ঠান্ডা যাচ্ছে না। আসলে আমাদের অভ্যাস নেই প্রত্যেক দিন মাইনাস টেম্পারেচারে থাকা, আর -7-8 ডিগ্রি টেম্পারেচার চলে যাওয়া চারটিখানি ব্যাপার না, আমাদের কাছে অনেক বড় ব্যাপার ওটা। আমাদের বাইক পার্কিং, এখানে বাইকগুলো পার্কড রয়েছে আমাদের গ্রুপের 18খানা বাইক। এই দেখো বরফ, দেখো এখনো ব্ল্যাক আইস রয়েছে। হ্যাঁ, আর একটা কথা, রাস্তায় কিন্তু প্রচণ্ড ব্ল্যাক আইস। এই দেখো, দেখো বরফ দেখতে পাচ্ছ। এ সমস্ত আমাদের গাড়ি পার্কড রয়েছে। গোটা রাত ঠান্ডার মধ্যে ছিল, এখনও কোল্ড স্টার্ট করিনি। কোল্ড স্টার্ট করলে বোঝা যাবে গাড়ি স্টার্ট হয় কি না। আমার গাড়ি সবথেকে বড় প্রবলেম, আমি গাড়ি ঢাকারটা রাস্তায় হারিয়ে গেছে। কোথায় হারাইছে জানি না, কিন্তু রাস্তায় হারিয়ে গেছে। এই দেখো ব্ল্যাক আইস, দেখো ব্ল্যাক আইস দেখতে পাচ্ছ, ব্ল্যাক আইস, এগুলো সব ব্ল্যাক আইস। এখানে কী হবে বলো তো, গাড়ির টায়ারটা পড়বে, পিছলাবে, তুমি কন্ট্রোল করতে পারবে না, পুরো ব্ল্যাক আইস। যারা যারা দেখতে যাচ্ছিল ব্ল্যাক আইস কি, এই হচ্ছে ব্ল্যাক আইস। আরও সামনে দেখাচ্ছি, দেখো ব্ল্যাক আইস। সূর্যের আলো আছে, তা সত্ত্বেও গোটা রাস্তায় ব্ল্যাক আইস, গোটা রাস্তাতেই ব্ল্যাক আইস রয়েছে। এই দেখো বরফ। মানে যে সমস্ত সেক্টরে সূর্যের আলো পড়ছে না সেখানে এখনও বরফ রয়েছে, মানে এতটা ঠান্ডা। আর এই পোর্শনটা, এটা ব্ল্যাক আইস, এই পুরো পোর্শনটা ব্ল্যাক আইস। চলো রুম দেখাই। বরফ দেখানো হয়ে গেল, পার্কিং দেখানো হয়ে গেল, এবার রুম দেখাই। এই হচ্ছে হোমস্টের পিছনে, সামনেও পোর্শন রয়েছে, পিছনে হচ্ছে আমাদের জন্য রুম, মানে আমরা এই রুমগুলোতে ছিলাম। চলো ঢোকা যাক। এই হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন, এটা রান্নাঘর, হোমস্টে রান্নাঘর, ছোটোখাটো একটা কিচেন। আর তোমাকে যেটা বলছিলাম, কমন রুম যেটা ছিল কালকে, যেখানে আমরা মানে যেখানে একটা আলাদা সিস্টেম এরা ইউজ করে, এটা হিটার টাইপের, গোটা রুমটা হিট হয়ে থাকে পাহাড়ি জায়গায়। এটা হচ্ছে কিচেন, ফ্রিজও রয়েছে। চলো বেরোনো যাক কিচেন থেকে, এবার রুমগুলো দেখাই। এটা হচ্ছে আমার রুম, এখানে আমি আর অঞ্জনদা গোটা রাত কাটিয়েছি। অঞ্জনদার শরীর খুবই খারাপ ছিল। হ্যাঁ, এই ব্যক্তিটার শরীর খুব খারাপ ছিল কালকে রাতে। গড় সে দেখো ইস ব্যক্তি কো মুঁহ দেখো,
দেখো দেখো দেখো, গোটা রাত আমি হসপিটালিটি করেছি, তার জন্য খাওয়াবে অঞ্জনদা। এই দেখো, এই যে রুম, এটা হচ্ছে আমাদের লিডারদের রুম। ওই যে লিডার, এখানে সমস্ত লিডাররা রয়েছে। নীলয়দা ঘুমাচ্ছে, মাথা ব্যথা। এই হচ্ছে ভিউ, এই হচ্ছে ভিউ। এটা হচ্ছে রুম থেকে ভিউ। বেরোনো যাক রুম থেকে। এটা আমাদের সেকেন্ড রুম ছিল। দ্বিতীয় রুম ওখানে রয়েছে, সেম রুম, সেম টাইপের রুম টোটাল। আর নিচে রুম রয়েছে, এগুলো সমস্ত কাঠের ঘর। নিচের রুম রয়েছে টোটাল 5টা রুম। পুরো ব্ল্যাক আইস, এখানে পা পড়লে পিছলে একদম নিচে পড়বে। আমি আর জিদ্দুদা এখন একটু ঘুরতে বেরিয়েছে। আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো আমরা কি সিচুয়েশন এখানে আজকে দেখবো। দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে যে জলটা যাচ্ছে, বিকেল হলে হয়তো সেটাও বরফে পরিণত হবে। আপনার কোনো বক্তব্য? খুব টায়ার্ড, খুব টায়ার্ড। রাস্তার সিচুয়েশন কি রকম মনে হচ্ছে? আশা করা যাচ্ছে ভালোই হবে, ওয়েদারটা যা দেখা যাচ্ছে। ব্ল্যাক আইস কিন্তু গোটা রাস্তায় আছে, প্রচুর প্রচুর। তো পিছলানোর জন্য রেডি থাকতে হবে। প্রত্যেককে সাবধানে হ্যাঁ যেতে হবে। এদিক দিয়ে ওর মধ্যে না, একটা এখানকারই স্থানীয় বাসিন্দা পড়ে গেছে। ওই যে বাবা, মানে এখানে আসতে গেলে কোমরটা একটু টাইট করে আসতে হবে। একদম কোমরটা একদম টাইট করে, মানে কোমরের এই বলগুলো যদি খুলে খুলে বেরোয় যায় তাহলে কিন্তু গল্প আছে, কোনো গল্প মানে ভয়ঙ্কর গল্প। ওকে, কাল তো ভিউ নিয়ে অনেক কথা হচ্ছে। মোবাইল টাওয়ার এখানে প্রচন্ড সমস্যা। এখনো গভর্নমেন্ট কেন বেঁচে আছে জানেন? সামনে দেখুন, এখানে একটাই টাওয়ার আছে, দ্যাট ইজ বিএসএনএল। যদি আপনারা ইস্ট সিকিম বা নর্থ সিকিম আসেন, জিও, এয়ারটেল, ভোডা যাই হোক, একটা বিএসএনএল আনবেন, না হলে কিন্তু পৃথিবী থেকে 3 দিনের জন্য বিচ্ছিন্ন। জানি অসাধারণ লাগবে, কিন্তু ফ্যামিলির কথা ভেবে অ্যাটলিস্ট একটা ছোট্ট নিয়ে আসতে পারেন আপনাদের জন্য। সকলের জন্য একটা হলেও চলবে। হ্যাঁ, একটা হলেও চলবে। মানে বিএসএনএল এর গ্রুপে একটা লাগবেই। হ্যাঁ, গ্রুপে একটা বিএসএনএল এর সিম মাস্ট। কেন কি, কারো ইমার্জেন্সি সিচুয়েশন হলে কল করার মতো একমাত্র বিএসএনএল এর পথ। আমরা যেটাকে অ্যাভয়েড করে আসছি আজীবন, বিএসএনএল এর সিম কে ইউজ করে, কিন্তু এখানে আসলে বোঝা যায় বিএসএনএল এর সিম সবাইকেই ইউজ করতে হয়। আর সবথেকে বড়, এটা আমাদের ইন্ডিয়ান সিম। ভ্যারি জাস্ট ভিউটা দেখো। আমরা এখন জুলুকের জিগজ্যাগ রুটে রয়েছি। দেখতে পাচ্ছ পুরো জিগজ্যাগ রুট, বুঝছো? পুরো জিগজ্যাগ রুটে রয়েছে। এই রুট দিয়ে আমাদেরকে এখন নিচে নামতে হবে। আরে ছবিটা থামবে, ভিউ পয়েন্টটা কোথায়?